ভাই শুভ ভাই একটু চেহারা তোমার দেখাই আপনার দেখে একটু চেহারা দেখাই একটু দেখাইলাম ইয়ে দেখাইলাম বলেন আগে আপনারা কে আমরা সাংবাদিক যে ইয়ে পাঠাইছো না আব্বা পাঠাইছো ওকে আপনারা দুই একটা সিনারি তুলবেন আর একটা প্রশ্ন আচ্ছা আচ্ছা আর পুরো প্রশ্ন ইয়ে কিলা লাগলো আপনারা আপনার অনুভূতিটা বলুন একটু দূরে এটা আমাদের স্মৃতির জন্য আর কি, আর কিছু না, আমাদের ইচ্ছে ছিল। তার ভালো লাগছে, ওর অনুভূতিটা খুবই ভালো। একটু ভাবিরে একটু দেখাই আমারও বিষয় দিলা। থ্যাংক ইউ থ্যাংক ইউ। আপনি তো ফ্রান্সেই বসবাস করেন, ফ্রান্স থেকে এসে বিয়ে করতেন বিয়ানি বাজার। থ্যাংক ইউ। বুঝছেন বাবু? ঠিক আছে।